হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার এই ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ ও স্বাগতম। আমি আবারও তোমাদের মাঝে নতুন একটি কন্টেন্ট নিয়ে চলে আসলাম। আমার এই কন্টেন্টটি হচ্ছে একটি মেডিসিন এবং একটি ফেরোভেট নিয়ে একটি কন্টেন্ট তৈরি করা হয়েছে। অর্থাৎ এই ফেরোভেটটি কী এবং এর কাজ কী এবং গুণাগুণ কী তা আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। মূলত আমার এই ফেরোভেটটি একটি রক্তবর্ধক ওষুধ বা মেডিসিন, একটি হচ্ছে লিকুইড। তো মূলত এটি কাজ কি? মূলত এটি কাজ হচ্ছে কোনো পশু পাখির দৈনিক শরীরে যতটুকু রক্তের প্রয়োজন সেক্ষেত্রে তাদের রক্তে অনেক সময় ঘাটতি থাকে। দৈনিক রক্তের ঘাটতি পূরণ করার ক্ষেত্রে আমরা এই ফেরোভেট অর্থাৎ রক্তবর্ধক হিসেবে এই মেডিসিনটি ইউজ করতে পারি। এই মেডিসিনটি ইউজ করলে কি হবে? ইউজ করলে তাদের দৈনিক চাহিদা অনুযায়ী তাদের শরীরে যতটুকু রক্তের প্রয়োজন পড়ে ততটুকু তাদের শরীরে রক্ত ঘাটতি পূরণ করবে এবং তাদের শারীরিক গঠন করবে, দুর্বলতা কাটবে, সুস্থ হয়ে সুন্দর একটি চেহারায় আনতে পারবে। তাই জন্য আমি সকল ভাইদের জন্য বলতেছি, তোমাদের ছাগল যদি রক্ত শূন্যতা বা রক্ত দেহে কম থাকে সেক্ষেত্রে তারা ফেরোভেটটি খাওয়াতে পারো। ফেরোভেটটি একটি অনেক ভালো মানের একটি ওষুধ, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটি খাওয়ালে অনেক ভালো রেজাল্ট পাবে। সো তোমার এই আমার ভিডিওটি দেখে খাওয়াতে পারো অথবা তোমার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই প্রোডাক্টটি